জ্যৈষ্ঠের মধুমাস আসলেই গ্রামের প্রকৃত রূপ লাবণ্য ভেসে ওঠে তার আপন গতিতে। গাছে গাছে আম, জাম, কাঁঠাল এবং তালের সমারোহে ভরপুর গ্রামের প্রকৃতি। গাছ থেকে তালকুড় নামানো হয়েছে। সবুজ এবং সাদা রঙের এই ফলের নাম মূলত তাল, কিন্তু যখন কাঁচা অবস্থায় গাছ থেকে নামানো হয় তাকে তালকুড় বলা হয়। এর মধ্যে রসালো সাদা রঙের শ্বাসযুক্ত পানীয় তালকুড়ের স্বাদ দেয়। মূলত ছোটবেলায় এটাকে তালকুড় এবং বড় হলে পাকলে তখন পূর্ণ তালে পরিণত হয়। এই ফলের নাম কি? এই ফলের নাম কি? তাল। আর তালকুড় কোনটা? এটি তো তালকুড়। তাহলে তাল বললেন যে, তাল কখন হবে? এখন তো কাঁচা আছে, তাই পাকলে